হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি নতুন একটি ড্রাইভিং ভিডিওতে। দেখতে পাচ্ছ তোমাদের সামনে অসংখ্য কিন্তু ভেহিকলস রাখা আছে। তো চলো এট ফার্স্ট আমরা যেটিকে ড্রাইভিং করব সেটি হচ্ছে চমৎকার একটি জেসিবি ট্রাক। লেটস গো। আমরা এটিকে রেখে দিলাম। নেক্সট যেটা আমাদের রয়েছে সেটি হচ্ছে চমৎকার একটি স্কাই অ্যান্ড পিঙ্ক কালার কম্বিনেশনের প্রাইভেট কার। লেটস গো। ওয়াও, একেবারেই কিন্তু অ্যামেজিং। হুইলগুলো দেখো ফ্রেন্ডস, নাইস। আমরা এইটিকেও এখানে পার্কিং করলাম। অ্যান্ড নেক্সট আমাদের মাঝে রয়েছে কিন্তু একটি চমৎকার আপকামিং হন্ডা R17 মডেলের একটি হন্ডা বাইক। অসাধারণ ডিজাইন। লেটস গো। এটিকে কিন্তু আমরা ড্রাইভ করে ফেলছি। ওয়াও, চলো চলো চলো, বুম। ওয়াও। তো ফ্রেন্ডস, এটিকেও কিন্তু আমরা এখানে পার্ক করে রাখলাম। অ্যান্ড নেক্সট যেটা রয়েছে আমাদের কাছে চমৎকার একটি ড্রাম ট্রাক। তো চলো লেটস গো, হুরে। ওয়াও, চলো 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 চলো। দেখো ফ্রেন্ডস, হুইলগুলো কিন্তু অসাধারণ ভাবে কিন্তু ঘুরছে। ওয়াও। তো ফ্রেন্ডস, এটিকেও কিন্তু আমরা এখানে ড্রাইভিং করে রেখে দিলাম। নেক্সট যেটা রয়েছে আমাদের কাছে, দেখো ফ্রেন্ডস, চমৎকার একটি রেড কালার টুরিস্ট বাস। লেটস গো। চলো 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 চলো, হুরে। এটিকেও কিন্তু আমরা সেম ভাবে সারিবদ্ধ হয়ে পার্কিং করে ফেললাম। নেক্সট যেটা রয়েছে আমাদের কাছে, দেখো একেবারে কিন্তু অ্যামেজিং এন্ড রিয়েলিস্টিক। দেখতে পাচ্ছ একটি হোয়াইট কালার এয়ারবাস A390 মডেল। লেটস গো। চলো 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 চলো, বুম। ওয়াও। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু এটাকে সবার আগে পার্কিং করে ফেললাম। অ্যান্ড দেখো ফ্রেন্ডস, সবগুলো ভেহিকলস কিন্তু একই সঙ্গে আমরা পার্ক করে ফেলেছি। টুরিস্ট বাস, ডাম্প ট্রাক, রেড কালার হন্ডা বাইক, প্রাইভেট কার, জেসিবি ট্রাক অ্যান্ড এয়ারবাস। তো ফ্রেন্ডস, এই ভেহিকলসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও আমাদের। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো, অসংখ্য ধন্যবাদ। থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও। থ্যাংক ইউ সো মাচ।